এটা কি সবচেয়ে বড় না? হ্যাঁ 80 ইঞ্চি। পরে এই অংশটা খুলে দিলেন না? পরে লাগাই দিলাম। এই নতুন আপডেট এটা না? গরুর অংশ এই যে গরুর অংশ এটা এই যে এই অংশটা, ঠিক আছে? এই অংশটা এইটা এই বরাবর ঢুকবে, এটাও দিতে পারেন এটাও দিতে পারেন, যেটাই দেন এরকম থাকবে, এরকম দিয়ে লাগিয়ে দেবেন। লক দিয়ে দেবো না? এবার হচ্ছে গরুর অংশ, এই যে এই অংশটা এই জায়গায় এই জায়গায় ঢুকবে লাগিয়ে দেবো, বুঝছি বুঝছি। আর এগুলো এক্সট্রা দেওয়া আছে, এগুলো হচ্ছে মাটিতে পুঁইতে কখনো টানা টানা বাতাস বাতাস টানা দেওয়ার দরকার নাই, বাতাস এগুলো ছেড়ে লয়ে গেল পরে টানা দরকার নাই, তখন ফুটাই থুই, কি করে থুই, চাপাই থুই।